বনের পাখি রে, পাখি রে তুমি রাখিলে কোথায়? আমি ডাকি তোমার পাখি রাজ, ডাকে দাও সাহারা। তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে খুঁজে পাচ্ছি না, পাখিনি? একবার এসে আমাকে সাড়া দাও তুমি না। কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। আরে ও বনের পাখি রে, ডাকি রে তুমি, ডাকে দাও সারা। কোথায় গেলে পাহাবো তোরে, ভেবে দিশে হারা। তুমি কোথায় পাখিনি? তুমি কোথায়? একটিবার আমার ডাকে সাড়া দাও। পাখিরা কোথায় পাখিনি? পাখিনি আরে ও আমার পাখি রে, সাথী রে, আমি তোমাকে খুঁজি, খুঁজতে খুঁজতে ও গো পাখিনি, পাখিনি কোথায় পাখিনি? একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। আরে ও আমার পাখি রে, ডাকি রে তুমি, ডাকে দাও সারা। কোথায় গেলে পাহাবো তোরে, ভেবেই দিশে হারা। কোথায় পাখিনি? তুমি কোথায় পাখিরা? এই তুমি এখানে? আমি তোমাকে সারা মাঠে ঘাটে তন্ন তন্ন করে খুঁজছি পাখিনি, কিন্তু কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না পাখিনি। আমিও তো তোমাকে খুঁজছিলাম। খুঁজছিলে? আচ্ছা পাখিনি, যাই হোক, দেখা তো হয়েই গেল তাই না? বলছি কি, তোমার মুখটা এমন মলিন হয়ে আছে কেন? নেই, কি নেই? আহার নেই। আর নেই তো আমি কি করব? এনে দাও। কোত্থেকে এনে দেবো? জানি না। পাখিনি, এই কমল বনের মাঝে কোথাও আহার নেই, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেবো পাখিনি? আমি কি বলেছি যে কমল বনে আহার আছে? তাহলে যেখানে আছে সেখান থেকে এনে দেবে। পাখিনি, একটু মাত্র আহার সেই কমল বিলের পদ্ম পাতার উপর আছে, কিন্তু সেটা ওইখানে গিয়েই পাতার উপর থেকে ভক্ষণ করতে হবে। আমি পারবো না, তুমি যে এনে দাও। তাহলে পারবে না যেহেতু, না খেয়ে মরো, আমি কি করব? এনে দাও। যেতে হবে। যাবো না। তাহলে থাকো, আমি চলে যাচ্ছি। শোনো না, এখন কেন? চলো যাই। আগে ভালো করে বললাম শুনলে না, আর এখন বলছো যাবে। ক্ষুধা লেগেছে। কিন্তু আমি যে তোমাকে নিয়ে যাব, একটি শর্ত আছে। আবার কি সে শর্ত? তুমি যদি আমার সাথে সেইখানে আহার করতে যাও পাখিনি, সেইখানে গেলে তোমাকে নাচতে নাচতে যেতে হবে। পারবো না। তাহলে আমি তোমাকে নেব ঠিক না। আছে, যাবো। ঠিক আছে, যাবে। ওরে কাঞ্ছের পাখিনি আহারে এর লাগি, পাখি নিজে কয়রি কথা, ওই না পাখিরা আজি কাছে সাহাদিন ধইরা ভাইরা গো খানা খেতে দাও আমার।
নিজে কয়রে কথা হাই গো পাখিরা আজ কাছে গো হাই গো উইরা চাহিয়া খাওনা গো আধার কমল বিহীনের এই কথা শুনিয়া রে পাখিনি ওই না স্বর্ণে ওরা দিল কমল বিহের মাঝে গো যায়া দিল দর্শন কমল বিহিলের মাঝে গো যাইয়া পাখি দিছাই দূরা শোনো হাই গো কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি দিছাই পাখিনি তুমি তো আধার দেখতে পাচ্ছ পাখিনি সেই আধার তোমার রেখে হবে সেই নয়া ধান দেখা গো পাখিনি হাই গো খাইতে গেলা গিল গো হাই গো সেই নয়া ধান দেখা গো পাখিনি খাইতে পাখিনি আধার তুমি প্রাণ ভরে খাও পাখিনি তুমি আধার খেলেই যে একদম সেই নয়া ধান খেয়ে গো পাখিনি হাই গো কেমন কেন করে গো সেই নয়া ধান খেয়ে গো পাখিনি কেমন পাখিরা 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 পাখিনি পাখিনি হঠাৎ করে তুমি চিৎকার দিয়ে উঠতে কেন পাখিনি কি হয়েছে তোমার পাখিরা তুমি আমাকে কি আহার খাওয়ালে পাখিরা পাখিনি আমি তোমাকে যে হারটা দিয়েছিলাম পাখিনি সেটা যে অনেকটাই ভালো ছিল পাখিনি কিন্তু হঠাৎ করে তোমার কি হয়ে গেল পাখিনি আমি তো কিছুই বুঝতে পারছি না পাখিরা বলো পাখি এ আহার খেয়ে যে আমার সর্বাঙ্গ চলে যাচ্ছে পাখিরা এ কেমন কথা বলছো পাখিনি আমি আমি হয়তো আর বাঁচবো না পাখিরা না পাখিনি না পাখিনি তুমি হয়তো জানো না এই ত্রিভুবনে শুধু তুমি ছাড়া আমার আর কেউ নেই পাখিনি তোমার যদি কোনো কিছু হয়ে যায় পাখিনি তাহলে আমি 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 কি নিয়ে বাঁচবো পাখিনি কি নায়াত খাইলাম গো আমি আমার অঙ্গ যা আই লিয়া গো কি নায়াত খাইলাম গো পাখিরাজ অঙ্গ যা আই না পাখিনি না আমি বেঁচে থাকতে পাখিনি তোমার তোমার কিছু হতে দেব না পাখিনি পাখিনি যে পয়রে কথা হই না পাখিরা আছে কাছে গো কি নয়া
পাখিনি। আমি তোমাকে কোনো খারাপ আর দেইনি আমাকে পাখিনি। বাঁচাও আমি পাখিরা। দয়াটা তোমাকে দিয়েছিলাম পাখিনি। আমি যে আর শুনতে পাচ্ছি না সেটা যে পাখিরা। অনেক ভালো ছিল পাখিনি। আমাকে তুমি তুমি বাঁচাও একটিবার বোঝার পাখিরা। চেষ্টা করো পাখিনি। পাখিরা যে ওরে কথা হাই গো পাখিনি ইরা কাছে হে গো হাই গো যেইখান হইতে করছ গো আধার সেখানে যাও চলে পাখিরি। তুমি যেখান থেকে যে আধাটা করেছো পাখিনি সেখানেই যেতে হবে যে পাখিনি। এই কথা শুনিয়া গো পাখিনি হায়রে চলিতে এলা গেল কমল বিলে মাঝে গো যায়া পাখি দিল দরস হ্যাঁ পাখিনি হ্যাঁ, এখানেই সে আহাটা তোমাকে আবার ফেলতে হবে, তাহলে তো তুমি ভালো হয়ে যাও পাখিনি। কমল বিহিলে মাঝে গো যাইয়া পাখি দিছেই গো সহনা ওরে সেই না বহনে যাইয়া গো পাখিনি দিছেই গো পাখিনি। তুমি তো এসে পড়েছো পাখিনি, এবার শুধুমাত্র একটি কাজ বাকি আছে, সেটা করলে আমি তুমি চলে যার যাবে। পাচ্ছি না পাখিরা জ্বালা জ্বালা সহ্য হচ্ছে না পাখিরা আমাকে আমাকে বাঁচাও পাখিরা সেই নয়া থার খাইসাল গো পাখিনি পাখি সেখানে ঢেলে গো হাই গো সেই নয়া ধার ঢেলে গো পাখিনি নিঃশ্বাস নিতে পাখিনি। তুমি সেখানে সেই আধারটা ঢেলে দাও, তাহলেই যে তুমি সুস্থ হয়ে যাও পাখিনি। পাখিনি বলো এখন তোমার কেমন লাগছে পাখিনি? এখন যে খুব ভালো লাগছে পাখিরা পাখিনি তুমি যখন আধারটাকে ছটপট করছিলে পাখিনি, তখন যে আমার দেহে প্রাণ ছিল না পাখিনি। সত্যি বলছো তুমি হয়তো জানো না পাখিনি, আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিনি, তুমি আমাকে এতটা ভালোবাসো অনেকটাই ভালোবাসি তোমার ভালোবাসা বোঝাতে পারবে পাখিনি। আমি তোমাকে কি করে ভালোবাসা বোঝাবো? ভালোবাসা মন দিয়ে মন বিনিময়ের মাধ্যমে বুঝে নিতে হয়। যদি সত্যি ভালোবেসে থাকো বোঝাতে তো অবশ্যই পারবে তাই না ঠিক আছে পাখিনি, যেহেতু ভালোবাসা বুঝতে চাচ্ছে তাই না, তাহলে তো বোঝাতেই হবে। তোর কি দুঃখ এই অন্তরে রে আচ্ছা আর আমি মন দেব কারে। পাখিরাজ দেখো এখানে অনেক সুন্দর সুন্দর আমার পাখি নিয়ে আছে রে আর আমি মন দেব কারে। আমি কি বললাম শুনো না দেখো না ওইদিকে অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আছে মন দিয়া তোর মন পাইলাম না, পারে কি মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ
এই অন্তরে রে, আজকে আমি কালকে আমি পরশু আমি মন দেব কারে, ও পাখি রে আহার আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যারে, দুঃখ দিল বারে বারে। মন দিয়াছি আমি যাবে, দুঃখ দিল বারে বারে, সে যে এখন অন্যের ঘরে, কখনোই না। সে যে এখন অন্যের ঘরে, ভেবে পাই আমি রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। মনে মনে হইলে রে মিলন, সুখী হইলে দুটি জীবন। মনে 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 হইলে মিলন, সুখী হয় রে দুটি জীবন। মন দিয়া কিনিতে হয় মন দিয়া কিনিতে হয় মন, নইলে জীবন বৃথা রে, আর আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। কবির সরকার মন দিয়া কান্দে এখন সব হারাইয়া। পাখিরাজ মন দিয়া কান্দে এখন সব হারাইয়া। আর কত কাঁদিব বন্ধু, আর কত কাঁদিব বন্ধু, চোখে জল আসে না রে, আজকে আমি কালকে আমি পরশু আমি মন দেব কারে, মন কারে রে আহার আমি মন দেব কারে। মন দিয়াছি আমি যাবে, মন দিয়া তোর মন পাইলাম না, মন দিয়া তোর মন পাইলাম না, দুঃখ এই অন্তরে রে, আজকে আমি কালকে আমি পরশু আমি মন দেব কারে, মন কারে রে, আর আমি মন দেব কারে। বুঝেছো পাখিনি? এবার চলো, অনেক বেলা হয়েছে। ঠিক আছে তাই চলো পাখিনি। সেই চলো পাখি ওই গুরুর দেশে, সেইখানে গিয়ে মাপ চাইতে হবে। তুমি যাবে পাখি আগে আগে, আমি যাবো তোমার পিছে পিছে, হাই রে আমি যাবো তোমার পিছে পিছে।
গিয়ে ক্ষমা চাইতে হবে যে মোটে। হেই গুরুদেবের দেশে গিয়ে ক্ষমা চাইতে হবে যে মোটে। তুমি চলো পাখি যাই, এবার গুরু দেশের যাই। পাখি চলো এবার যাই, ওই গুরুর দেশে যাই। তুমি যাবে আগে নাচতে নাচতে, হেই আমি যাব তোমার পিছে পিছে, এই আমি যাব তোমার পিছে পিছে। চলো চলো গো প্রাণের পাখি, তোমার সাথে শুধু যাইবো আমি গুরুর দেশে গাই ক্ষমা চাইতে। এবার পাখি চলো গুরুর দেশে, হাই গো এবার চলো পাখি। হ্যালো হ্যালো, দাদা, তুমি আমাকে প্রতিদিন ঘুমে রেখে চলে যাও, কোথায় যাও? আজ আমি ঘুমাইনি শুধু একটি কারণে, আমি দেখবো তুমি কোথায় যাও, কি খাও, কি করো। আমি তোমার কাছে বোঝো হয়ে গেছি, তাই না দাদা? আমিও তোমার পিছু ছাড়বো না। এই তো এই পথেই তো দাদা এসেছে, আমি খুঁজে দেখি। কার্তিক, দাদা, পাখি পাখি করে কি দেখোস? সি দাদা সি, কেন? আমার ভাবতেও অবাক লাগে যে তুমি আমার দাদা, তুমি আমার বড় ভাই, আমার ভাবতেও অবাক লাগে। কেন, কি হয়েছে? তুমি বুঝতে পারোনি দাদা? না তো। কার্তিক সে, আমি আমার কোনো ভুল করি নাই। তুমি কি ভুল করেছো না করেছো সেটা আমি ভালো করে জানি দাদা। কেন আমার উপর আকাশ? হ্যাঁ, তোমার মতো একজন বড় ভাই থাকতে অনেকেই ভরসা করে, আর তুমি আমাকে দিয়েছো কি জানো? কি দিয়েছি? মায়ের কাছে ফেলে তুমি প্রতিদিন সকালবেলায় চলে যাও তোমার শুধু আহারের জন্য। একটাবার ভেবে দেখেছো আমি কি চুপ! খেয়েছি? চুপ! আমারটা জিজ্ঞাসা করছস দাদা কোথায় যায়, কি করে, কোন কারণে যায়? আমারে কেন রাগারাগি করস? আমি তোর বড় দাদা, তোর তো জিজ্ঞাসা করার উচিত ছিল। আমি আইসি তোর কারণে, মার কারণে। আমার অবাগী মা ঘরে বসে রয়েছে, মার কাছে কই আইসি, মা গো আমি তো আমি কিছু রুজি করবো, আমার ভাইদেরকে নিয়ে আর মাকে নিয়ে খাবো। ভুল, সব সব ভুল। দাদা, বল। তুমি কি প্রতিদিন এইভাবে কাজের জন্য চলে আসো? আসিনি দাদা, কাজে চলে আসছি। দাদা, বল। তাহলে আমি যা ভেবেছিলাম তা কি ভুল? কার্তিক রে, আমি যা সন্দেহ করেছিলাম তা কি ভুল? ওরে কার্তিক, হ্যাঁ দাদা। তুই আমার ছোট ভাই, তুই ভুল করতে পারিস না। দাদা, বল। আমি সত্যি অপরাধী দাদা, আমাকে তুমি ক্ষমা করে দাও। এই কার্তিক, কেন তুই আমার কাছে ক্ষমা চাস? আমার পিতায় পরে পরে চলে গেছে, বুঝা তো আমার কাঁধে। বলছে ওরে গণেশ, আমি পরে পরে চলে গেলাম, তোর মাকে তোর ভাইকে দেখে রাখিস। এই বোঝা তো আমার কাঁধে, ভুল তো আমি করবো, তুই ভুল করবি না রে ভাই। দাদা, বল। আজ থেকে আর কোনোদিন তোমাকে আমি সন্দেহ করব না। আমি বুঝতে পারিনি যে তুমি আমার জন্য আর মায়ের জন্য প্রতিদিন মাঠে চলে আসো, আমাদের খাবার জোগাড় করার জন্য তুমি প্রতিদিন মাঠে চলে আসো। আমি বুঝতে পারিনি দাদা। আজ যদি আমার বাবা বেঁচে থাকতো, হয়তো বাবা এরকম করে তোমার মতো করে আমাকে আদর করতো। কি হতভাগ্য জীবন আমার, আমার বাবা নেই। কার্তিক রে, হ্যাঁ দাদা। আমি বাবার পূরণ তোকে দিতে পারবো না, বাবাকে বড় জিনিস। কার্তিক, দাদা, আমি আজও বুদ্ধ শাদি করি নাই, কেন জানো? শুধু তোর কারণে। হ্যাঁ দাদা, আমি বুঝতে পেরেছি। তুমি আমাকে খাওয়ার জন্য, মাকে খাওয়ানোর জন্য এখনো বিয়ে করনি। হ্যাঁ দাদা,
আজ থেকে আমিও তোমার সম্মুখে প্রতিজ্ঞা করে বলছি, আজ থেকে আমি এই মাঠে গরু চড়াবো। গরু চড়িয়ে যে মাইনে পাবো, সে মাইনে দিয়ে আমার মায়ের মুখে খাবার তুলে দেব। বলো দাদা, তুমি আমাকে আর কোনো দিন বারণ করবে না? আজ থেকে আমাকে তুমি দায়িত্বটা দাও, এই লাঠিখানা তুমি আমাকে দাও, আমি গরু চড়াবো। কার্তিক রে, এটাই আমার সম্বল। বাবা বলছে ওরে গণেশ তোকে কিছু দিতে পারলাম না, এই নাটিটা বড় মহামূল্যবান, আমি আজকে তোর হাতে তুলে দিলাম। দাদা রে, তুই বড় যত্ন করে রাখিস। ভগবান, আমার দাদার হাতে লাঠি তুলে দিলাম, তোমাকে দেখে রাখো। আমি মাঠের কোনায় বসবো, আমি দেখবো তুই কেমন করে গরু চড়াস। ঠিক আছে দাদা, আমি বসি। তুমি মাঠে এক প্রান্তে বসবে, আমি গরু চড়িয়ে যা মাইনে পাবো আমার মায়ের মুখে হাসি ফোটাবো। অবশ্যই। জনম দুঃখী মায়ের মুখে আমি খাবার তুলে দেব। আর যেন কোনোদিন আমার মা যেন না কাঁদে, মায়ের চোখ দিয়ে যেন কোনো জল না ঝরে, আমি তাই করবো দাদা। আচ্ছা, আমি দেখবো মাঠের কোনায় বসবো। ভগবান, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি আমার গর্ভধারিণী জনম দুঃখী মায়ের মুখে হাসি ফোটাতে। আমাকে তুমি আশীর্বাদ করো ভগবান। এই, শীষ শীষ করে কোনো সদাগর মশাই, মাঝি ভাই, পারে এই ফেরাইয়া পড়ছি, তাই অনেক নাকি? খিদা লাগছে। বুড়িকে নামিয়ে দাও। না না, হ্যাঁ, বুড়ি কো? এই যে তো বুড়ি, হ্যাঁ? ওখান থেকে সেরি। ও বাবা, বাবা, ও বাবা! আইলো বুড়ি ওখান থেকে সেরি, এটা শীষ শীষ করে। সদাগর মশাই, মাঝি ভাই, আমি কইছিলাম এই বুড়ি 5টা আঙ্গুল দিব, এটা বুড়ি না পদ্মা। একই হ্যাঁ, আরে এই চাং বেটি, বাবা। তুই বুড়ির ও বোধের আমার 14টিকা মদ করে প্রবেশ করেছি। না না, ওরে চাঁদ, বল তুই। বলেছিলাম তোমাকে আমি ছলে বলে কলে কৌশলে একটি পুষ্পাঞ্জলি আমি দেব। আরে এই চাং বেটি, পুষ্পাঞ্জলি দাও, আমি চলে সারা যাবো। জাদি আমি জানতে চাই তুই আমার 14টিকা মদ ঘর থেকে চলে যাবি কিনা। তাই ওরে প্রভুর প্রভুর কইলারি পহদাই দিলা দিল রে। এই যে হুন, এই যে মাঝি ভাই। এই লুকা ববুনের কাম, হ্যাঁ? ববুনটা ডাকলে তো ছাইরে দেবো, বাইরে তোরা পিছলা পিছলা বানাই খেলাম আজকে। মাঝি ভাই, ও তোমার বাহুতে কোনো শক্তি নেই। শক্তি আছে বুড়ি, তোর কলে বিয়ারিং ছুড়াই গেলাম আজকে, হ্যাঁ? এই এই না না, ও। আমি আগে মরমা, তুমি পারবা, তুই তুই আগে, হ্যাঁ? আমি পরে। তুই না বল আমি। মার বান্ডলে মার বাঁচি, মার বান্ডলে যদি নড়াচড়া করস তাহলে কলে মার বেশি খাবি। তাই নাকি? হ্যাঁ, আসো দেখি। নাতি ভাই, মাঝি ভাই, হুম? হাতিয়ার কেন ফেলে দিলে? আমার কাম হয়ে গেছে, তার মানে পাশে কাপড় নষ্ট। সদা করে বোন বিয়া করবা না? যাও গে। ও মাঝি ভাই, ভগবান আমার নাতিনের বিপদে ভালাই গেল, আমি বুড়া মানুষ কিবা করবো। মাঝি ভাই, ও, তোমার নাতিন তো চলে গেল। আমি যাবো না, আমি জানি তুমি পুরাতন মাঝি, তোমার আমি বাহুতে। আগিলাম মাঝি, ও মাঝি ভাই, আমি সদা করে ফুলান বিপদে ভালাই যেতাম। তাই তো হ্যাঁ, তুমি তাহলে এ পদ্মা, আমি চা, পদ্মাকে বুঝিয়ে আমি দাও। হ্যাঁ মাঝি না। এই যে ও বাবা, এই যে মুসর ফারো না মানজা ভাইয়া ভালাবো, কইলাম ভালার ভালা জায়গা, তুই না যাস তোর কপালে সৈন্য আছে। কইলাম শীষ শীষে কাম মজা নাই, আমি ডরাইলাম মাঝি না, কথা মানে না, চিন্তা করছ? মাঝি ভাই, ও, সোজা আঙ্গুলে কিন্তু গিয়ে উঠবে না, যাবি না তুই? আঙ্গুলটা বাঁকা করে দেখো তো।
আমার পথটা যাবো না বলে রে। এই পথটা ওখান ঠিক থাক, বলো হরি হরি বল। পথটা আজকে তোর হাতে আমার মুখ, মনে রাখিস। ও মাঝি ভাই, ও ও রাতে যদি তোমার মরণ হয় তাহলে ওকে মারবে কে? ওহো, আমার হাতে তোর মুখ, তোর হরি বলো হরি। আমার মনে হয় পদ্মাকে মনে হয় মেরে ফেলেছে। ও মাঝি ভাই, গেছে গা, তার মানে পদ্মা গেছে গা। সত্যি বলছো? হ্যাঁ তোমার ভয়ে পালিয়ে গেছে তাই না? হ্যাঁ, আমার কাপড় খোলা থেকে গেছে গা। একটু সন্মুখে এগিয়ে দেখো তো। বাবারে বেসরম রে, ও অন্তরে রয়েছে নু, নাচেন গেল গা জাগা। ও মাঝি ভাই, ও আমার মনে হয় তুমি পাবে না, যাও, বিদায় হয়ে যাও, যাও বলছি। আমরা পাই দেবে কই, কারণ আমার আর সুযোগ দিন, চেষ্টা করতে। আমি বলছি তুমি পারবে না। আমরা পাই দেবে কই, বিপদ সরম পাবি না, একবার মস্ত বড় সরম। তার মানে তুমি শরম পেয়েছো? গেছে গা, হ্যাঁ আমার আর সুযোগ দিন। ঠিক আছে, যাও, দেই তোমার বাহুতে কত শক্তি আছে। ওহান কিবা করবি, ওহান ধরে খাইছি, পথে যাবি না। কইলাম জাগা, যাবি না, কাপড় তোমার সবুজ একটা জাগা। কইলাম নানি, এটা যাবার কৌকা, যাবার কৌকা, বলে কাপড় তোমার থুবো না। কইলাম জাগা, পাশে বসে কর। কইলাম যা, না না যাবার কো, এটা যাবার কো। যাবি না তুই? নানি কইছে গেল না। সদাগর মশাই, যা রাখতে আছে, এই, একটা দিয়ে দেবো, বেদব জানি কোথাকার। আরে এই পদ্মা, এই চাঁদ, আমি জানতে চাই তুই যাবি কিনা। আমি জানতে চাই তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিবে কি না। আমি তো একবার বলেছি পুষ্প তো দূরের কথা, তোকে একটি কলার চুচো আমি দেবো না। পুষ্পাঞ্জলি কিভাবে? সখী সখী চলো যা আই মায়ের কাছে। স্বামী, আমি তো দেখতে পাচ্ছি না, আপনি একবার ডেকে দেখুন। তোর জহরা হয়েও না, ও এক্ষুনি চলে। হাই গো মায়ে মোদের প্রাসা হাত থেকে সখী সখী করে আগা ডাকি। তোমার ডাকে তো সাড়া দিচ্ছে না, এবার আমি ডেকে ঠিক দেখি। আছে। মা বেহুলা, ও মা বেহুলা, হাই গো কি কারণে ডাকছো ওই আমার মায়া তো মাগো বলো না আহায়া মারে। হাই গো তোমাদের ডাকছো নিয়ায় আমরা ভালো সবাই এলাম ছুটে। ওগো মা বেহুলা, তুমি এখন দেখতে দেখতে সেই ছোট্ট মেয়েটি অনেক বড় হয়ে গেছ। তাতে তাই কি হয়েছে? তাই তোমাকে বলছি, তুমি যেখানে সেখানে যেও না মা। মা আমি যেখানে সেখানে যাইনি। বেহুলা,
কিন্তু তোমাকে সারাটা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজালাম, কোথাও তো দেখতে পেলাম না। তোমরা আমাকে খুঁজে পাবে কোথা থেকে? সখীদেরকে নিয়ে ওই পাড়ার ফুল বাগানে গিয়েছিলাম। কি বললে তুমি? ওই পাড়ার ফুল বাগানে। ওগো স্বামী, শুনতে পেরেছেন আপনার মেয়ে কোথায় গিয়েছিল? লক্ষ লক্ষ টাকা খরচ করে নিজে ফুলের বাগানে দিয়েছি আমার মেয়ে খেলা করবে, তা না করে আমার মেয়ে যাচ্ছে ও পাড়াতে ফুলের বাগানে খেলা করতে। আমার ফুল বাগানে প্রতিদিন খেলা করতে ভালো লাগে না, তাই অন্যের ফুল বাগানে গিয়ে ফুল চুরি করে খেলা করেছি। আমি পারবো না, তোমার মেয়ে তুমি সামলাও। আসি বাজেলো সখী আমরা ঘাটে, আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাই জলে। ওরে বাবা মাহায়ের দোয়া গো লইয়া, বাবা মাহায়ের দোয়া গো লইয়া, যাই যমুনার ঘাটে লো বেহুলা। ওরে হেলিতে হেতু নিতেরে বেহুলা, হেলিতে হেতু নিতেরে বেহুলা, যাই যমুনার ঘাটে লো। করে বেলা হাসে নাচে সবার মাখে গাইরে, ঝিলমিল করে বেলার নয়নে। গুড়া জলে নাই মা বেলা, গুড়া মালন করে বেলা হাসে নাচে সবার মাখে গাইরে, ঝিলমিল করে বেলার নয়নে। মাজা জলে নেই মা বেলা, মাজা মাইলন করে বেলা হাসে নাচে সবার মাখে গায়ে রে, ঝিলমিল করে বেলার নয়নে। বুক জলে নেই মা বেলা, বুক মাইলন করে বেলা নাচে সবার মাখে গায়ে রে, ঝিলমিল করে বেলার নয়নে। কেশো জল মাইলন করে বেলা হাসে নাচে সবার মাখে গায়ে রে, ঝিলমিল করে বেলার নয়নে। এক ডুবো দুইও ডুবো তিনও ডুবো দিল বেলা হাসে নাচে সবার মাখে গায়ে রে, ঝিলমিল করে বেলার নয়নে, ঝিলমিল করে বেলার নয়নে, ঝিলমিল করে বেলার নয়নে, ঝিলমিল করে বেলার নয়নে। ঝন্টুদা, বেহুলা মনে হয় চলে গেছে। দাদা চল সখী যাবো, আমরাও চলে কই? যাই। দাঁড়াও দাদা, ও বেহুলাকে কিছুক্ষণ ডাকতে হবে, তোমার কাছে বুদ্ধি আছে তাই না?
তাহলে কি করে আটকাবে? আটকাও। বুদ্ধি আমার কাছে আছে। আচ্ছা ঠিক আছে, যাও। শোনো বেহুলা, তুমি কি কখনো জাদু দেখেছো? জাদু কি? বুঝতে পারোনি? জাদু মানে যেটা অলৌকিক সেটাই জাদু। সত্যি? হ্যাঁ। আমি দেখিনি কখনো। আজ দেখবে? হ্যাঁ, আজ দেখবো। ঠিক আছে, আমি যখন বলবো 1 2 3 তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে। আচ্ছা, চোখ বন্ধ করে জাদু দেখা যায়। এই নতুন বাজারে মরি হায় রে। আচ্ছা আমারে মজাইলে কালা বুড়ি রে মহজা আইলি রে। আমারে মজাইলে কালা সখী রে মহজা আইলি রে। শাখার দোকানে বেলা শাখা হইরন তো আরে রে। হাই গো বৌরি রে মজাইয়া পেলা তোমায় করবা বিয়া রে। সিঁদুরে দোকানে জাদুর মুখ বেলা সুস্থ। সিঁদুর হইরন তো আরে রে। হাই গো সখী রে মজাইয়া পেলা তোমায় করবা বিয়া রে। না শোন, ওরে আমারে ধরিলে কালা জাতি কুলহাহারা আবিরে। এই হাই গো যাতে যাতে যাবি লইয়া তোমায় করবা বিয়া রে। চন্দের বেটা দৌলত লোকাই অঞ্চল দৈরাইটা আনে রে। হাই গো হালের বালদ বেলা বেলা তোমায় করবা বিয়া রে। কালাকুল মজা হইলি এই নতুন বাজারে মরি হাই রে। কালাকুল মজা হইলি এই নতুন বাজারে মরি হাই রে। বেহুলা, বলো। এখনো তোমাদের বিয়ে হয়েছে, তোমার বাবা